হাই বন্ধুরা, আজ তোমাদের সাথে আবার একটা ইটিং ভিডিও শেয়ার করলাম। আজ দুপুরের মেনুতে ছিল ভাত, লেবু, পেঁয়াজ, আলু ভাজা, নোটে শাকের চচ্চড়ি, উচ্ছে আলু বড়ি দিয়ে, আর ছিল শোল মাছের ঝাল। এখানে আমি একটা গাঁতার পিস আর একটা মুড়োর হাফ নিয়ে নিয়েছি। আর ছিল মুসুর ডাল আর মাছের ডিম দিয়ে আমরা টক। এই ছিল আজকের দুপুরের মেনুতে। বন্ধুরা, আমি খাওয়া শুরু করলাম।
আমার খাওয়া কমপ্লিট। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার অন্যদিন অন্য কোনো ইটিং ভিডিও তোমাদের শেয়ার করব। আজকের মতন